প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। পাখির কথা 24 চ্যানেলে আপনাদেরকে সুস্বাগতম। তো আমি এখন চলে আসলাম গাজীপুর মগর খাল, পোস্ট মোহাম্মদ মিরাজ, মোবাইল নাম্বার বোঝা যাচ্ছে না। মগর খাল সরকারি প্রাথমিক স্কুলের সামনে জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর। হচ্ছে সাদিয়া বার্ড হাউস। এখানে কবুতর, বিদেশি পাখি সহ ওষুধ, খাঁচা ইত্যাদি বিক্রয় করা হয়। তো ভাই, এখানে কী কী পাখি বিক্রি করেন ভাই? এখানে সিল্কি আছে, আরও বাজিগর আছে, লাভবার্ড আছে, আপনার র্যান্ড কবুতর আছে, আরও অনেক কবুতর পাখি আছে। এখানে মাছ আছে, ফিশ আছে, রেড ফিশ, কালারফুল ফিশ, সব ধরনের মাছ আছে। এখান থেকে শুরু করি। ভাই, এটা কি? এটা সিল্কি মুরগি। সিল্কি মুরগি, এটা প্রাইস কত ভাইয়া? হ্যাঁ, প্রাইস কত এটার? প্রাইস এটার পড়বে জোড়া 2200 টাকা। 2200 টাকা। এটা কি ঠিক আছে। এটা ভাই ডিম বাচ্চা করছে? না, ছোট বেবি বাচ্চা। চার বড় হবে না? হ্যাঁ, বাজিগর। এটা হলো বাজিগর। এটা বাজিগর না? বাজিগর, হ্যাঁ, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করছে। ডিম বাচ্চা করছে। এটা বিক্রি করবেন না? হ্যাঁ, বিক্রয় করবো। এটি 1000 টাকা জোড়া, 1000 রানিং, ডিম বাচ্চা করছে, গ্যারান্টি। আরে এগুলা খাবার? হ্যাঁ, হ্যাঁ, এগুলো খাদ্য, পাখির খাদ্য। আপনি কবুতর থেকে শুরু করে সংগ্রহ করেন, তাহলে এখানে যে খাবার দাবার সব কিছু নিয়ে নিতে পারবেন। তো আমরা একটু এদিকে আসছি, যে রেড ফিশ আছে এখানে। এগুলা কি মাছ ভাইয়া? এগুলো হলো কালারফুল রেড ফিশ। রেড ফিশ এগুলা কত করে বিক্রি করেন? এগুলো কত করে? এগুলো 300 টাকা জোড়া, বড়টা। 300 টাকা জোড়া। এগুলার খাবার দাবার সব কিছু আছে তো এখানে? হ্যাঁ, এই দোকান থেকে কিনতে পারবেন, খাবার দাবার সব কিছুই A to Z ফুল সেট আপ। এই যে এগুলা কি পাখি? এগুলা কি রূপচাঁদা নাকি? এগুলো ফিশ, কালারফুল ফিশ। এগুলো 200 টাকা। 200 টাকা পিস? 200 টাকা পিস জোড়া। এই যে ব্ল্যাক কালারটা, এটা কি মাছ? ব্ল্যাক কালার, এটা দামি, বিদেশি দামি মাছ খুবই। এটার প্রাইস পড়বে হলো 1600 টাকা। 1600 টাকা না? হ্যাঁ, আর এগুলো হোয়াইট কালারগুলা? হোয়াইট কালারগুলো সিলভার কালার 400 টাকা পড়বে। বাটারফ্লাইগুলো। আর এগুলো পড়বে আপনি 200 টাকা করে নিতে পারবেন জোড়া। ওগুলা ওই যে ছোটগুলা নাকি? হ্যাঁ, ছোট কালারফুল রেড ফিশ। এই মাছটার নাম কি? গোলফিশ, বাটারফ্লাই। সামনে চলেন, আরো পাখি আছে। কবুতর, এগুলা কি কবুতর? ব্ল্যাক রেসার এগুলো। ব্ল্যাক রেসার না? এটার দাম পড়বে হলো 3000 টাকা। ডিম বাচ্চা করছে। 3000 টাকা দাম পড়বে? হ্যাঁ। এটা কি ওই যে একটা বসে আছে, এটা ডিম দিচ্ছে নাকি? হ্যাঁ, বাচ্চা নিয়ে, ডিম নিয়ে বসে রয়েছে। ডিম নিয়ে বসে আছে, বাচ্চা দিবে। আপনারা দেখতে পাচ্ছেন, বাচ্চা দিলে আরো হবে। এটা এটা কি কবুতর? যেটা এটা হলো কিং কবুতরের ছোট বাচ্চা। ওই যে ছোট বাচ্চাটা, ওইটা কি বসে আছে জানেন? আর ওইটা কি? বাগদাদি হুমা। বাচ্চাটা ভাই কিং এর বাচ্চা। কিং এর বাচ্চা। কিং এর বাচ্চা। ওটা কি বিক্রি করবেন বাচ্চা? জি ভাই। প্রাইস কত যাচ্ছেন? বাচ্চা ভাই সিঙ্গেল এটা 300 টাকা পড়বো। 300 টাকা পড়বে। সিঙ্গেলে একা একা থাকবে নাকি? না ভাই, এখনো খাওয়া শিখে নাই, খাওয়া শিখলে দেবো। ও আচ্ছা। আর যে এখানে কি? এটা ব্ল্যাক রেসার ভাই। এটা বাচ্চা বড় হয়েছে, আবার ডিম নিয়ে বসে আছে। ডিম নিয়ে বসে আছে। হ্যাঁ, এগুলা বিক্রি করবেন না? জি ভাই। এটা বাচ্চা আছে, ডিম আছে এবং রানিং জোড়া সহকারে 3500 টাকা। 3500 টাকা যাচ্ছে। মানে এক জোড়া কিনলে 2 জোড়া ফ্রি। আচ্ছা। এগুলা কি কবুতর? এটা ভাই আপনার বিউটি রেসার। বিউটি কয়।
বিউটি কয়, হ্যাঁ? হোয়াইট কালারটা বিউটি নাকি ওইটা? ওই দুটোটাই বিউটি। আপনার এটা হলো আপনার আস্তি আর আইছে মানে মাক্সি কালারের মধ্যে আইছে, আর রেড চেকারের কালার আইছে, আর ওইটা হলো আপনার হোয়াইট বিউটি। উপরে কি কোকাটেল দেখা যাচ্ছে মনে হয়? জি ভাই। এটা এটা বিক্রি করবেন না? হ্যাঁ ভাই। এটা কত দাম চাচ্ছেন? এটা আপনার গেরের লগে চিনামন পাল জোড়াটা করবো হলো আপনার 7,000 টাকা। 7,000 টাকা। ডিম নিয়ে বসে আছে ভাই, 3টা ডিম দিয়েছে। এই যে দেখা যাচ্ছে এ পাশে আপনার হোয়াইট পেস আর হলো চিনামন পাল হোয়াইট। এটা চিরামন পাল হোয়াইট না? জি ভাই, এটা জোড়ার লগে ডিম নিয়ে বসে আছে তো এই কারণে একটা করে দেখা যায়। এটা ডিম নিয়ে বসে আছে, আপনারা হ্যাঁ। দেখতে পাচ্ছেন, এজন্য একটা দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে ই পাখি, কোকাটেল চিনামন পাল একটা হোয়াইট, আর হলো পেস্ট হোয়াইট পেস্ট। বিগ সাইজের এরা কি পাখি ভাইয়া? এটা রেঞ্জ। রেঞ্জ কবুতর, হ্যাঁ? জি ভাই। দামি কবুতর, তা অনেক দামি কবুতর না? এক সময় আসিল ভাই, এখন দাম কম। এখন প্রাইস কত? এটা ভাই সিঙ্গেলে 2500 টাকা। 2500 টাকা। এটা জোড়া নাই? না ভাই, এটা জোড়াটা নেই। এটা কি পুরুষ না? হ্যাঁ ভাই। এটা কি কোকাটেলের বাচ্চা না? এটা রানিং বাই নিউ আইডল, মানে ডিম বাচ্চা করছে, 2বার ডিম বাচ্চা করছে, যার কাছে নানছে এর কাছে করছে। আপনার কাছে করে নাই? এখন পর্যন্ত আমার কাছে জানি বিটিং গুলোতে যাইতেছে, বক্সে যায় আসে। তো ডিম বাচ্চা করে ডিম পাড়ার সময় হয়ে গেছে। সময় হয়ে গেছে। এটা কি কবুতর ভাই? এটা আপনার টাইগার পারবিন। টাইগার পারবিন। পারবিন। এটা আপনার বাচ্চা আছে একটা, এর বাচ্চা বেচছি, আরো 2 জোড়া বাচ্চা বেচছি। কত করে বিক্রি করছেন বাচ্চা ভাই আপনার 1200 টাকা বিক্রি করবে। আর এগুলা রানিং জোড়াটা আপনার 4,500। 4,500 টাকা। অনেক সুন্দর কিউট কবুতর। এটা ভাই আপনার হোয়াইট বিউটি। এটা ডিম বাচ্চা নিজেরটা নিজেই করে। নিজেরটা নিতেই করে? জি ভাই। এটা কত করে যাচ্ছেন? জোড়াটা ভাই 16,000 টাকা। 16,000 টাকা। ও ভাই অনেক কিউট তো পাখিটা। কবুতর এটা না? হ্যাঁ ভাই। কবুতর 16,000 টাকা ধরে আপনারা দেখতে পাচ্ছেন, অনেক কিউট কবুতর। এটা কি কবুতর ভাইয়া? ভাই হোয়াইট বিউটি, এটা হোয়াইট বোম্বাই। হোয়াইট বোম্বাই। এটা ভাই এক সময় দাম ছিল অনেক, এখন তো বর্তমানে একটু কম। ও, এখন কি কাস্টমার কম পাওয়া যায় নাকি? জি ভাই। এই ডিম নিয়ে বসে আছে। এখন প্রাইস কত যাচ্ছেন এগুলা? এটা ভাই 3500 টাকা ডিম সহকারে। অনেক সস্তা তো।